হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। বন্ধুরা দেখো, কাল আমার এক জায়গায় আমার এক ভাইয়ের বিয়ে হয়ে গেল। সেখানে গিয়েছিলাম। যাবার আগে তো একটু সাজুগুজু করতেই হয়, তাই একটু ঘরে বসে সাজুগুজু করছিলাম। একটু চুলটা ভালো করে আঁচড়ে নিলাম, একটু ক্লিপ লাগিয়ে নিলাম। এবার একটু পিন আপ করে সেজে নেব। একটু পরে গাড়ি এসে যাবে। আমার পাড়ার প্রতিবেশী সবাই মিলেই যাব। আমার পাশেই থাকে, একদম আপন ভাইয়ের মতোই। সেই ভাইয়ের বিয়ে, খুব আনন্দ করব, খুব মজা করব। আমি শাড়ি ভালো পরতে পারি না, সেই জন্য কোনো রকমে এদিক ওদিক করে একটু শাড়িটা পরে নিলাম। বাড়িতে সবসময় শাড়ি টাড়ি পরি না তো খুব একটা, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে শাড়িটা পরতে। তবু চেষ্টা করছি ভালো করে পরার। একটু ভালো করে শাড়িটা না পরলে হয় বলো? বিয়েবাড়িতে যাব, বিয়েবাড়িতে শাড়ি পরলেই ভালো লাগে। এটা আমার বেনারসি শাড়ি, মেরুন কালারের শাড়িটা। চুলটা খালি ডিস্টার্ব করছে, বুঝেছো? চুলটা ছেড়ে রেখেছি বলে চুলটা খুব ডিস্টার্ব করছে। বিয়েবাড়ি গেলে চুল ছেড়ে রেখে দেওয়াই ভালো লাগে বলো? আমি মাঝে মাঝে চুল বেঁধেই নিই, কিন্তু এবারে ভাবছি চুলটাকে একটু ছেড়েই দেবো। সবাই কি সুন্দর দেখি বিয়েবাড়িতে চুল ছেড়ে যায়, বেশ ভালোই লাগে। শাড়িটা মোটামুটি পরলাম নিজে নিজে। শাড়ি টাড়ি খুব একটা পরতে পারি না, চেষ্টা করলাম ভালো করে পরার। আঁচলটাকে ঠিক করে নিলাম একটু। আমি আবার একটু সভ্যভদ্র ভালোভাবে শাড়ি পরতে পছন্দ করি। অনেকেই দেখি নানা রকমভাবে শাড়ি পরে, ওসব আমার একদম পছন্দ হয় না। আমি খুব সিম্পল থাকতে ভালোবাসি। বেশি সাজুগুজুও ভালো লাগে না, যেটুকু প্রয়োজন সেটুকুই সাজি। মুখে একটু পাউডার দিয়েছি, ঠোঁটে একটু লিপস্টিক দিয়েছি। চুলটাকে একটু বেঁধে নেব। এবার চশমাটাকে একটু মুছবো। চশমাটা একটু পাউডার টাউডার পড়েছে তো, একটু মুছে নিই একটু চশমাটা পরে নিই। বড় বউকে ভালো করে দেখতে হবে তো, কি বলো বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, রাখলাম, টাটা।